এবং সবচেয়ে বড় কথা যে আমি তো অনেক দূরে থাকি। ওনার বাড়ি থেকে আমার বাড়ির ডিসটেন্স প্রায় ৩০০ হবে মিঠুন। হ্যাঁ, ম্যাডাম। এত দূর থেকে এসেছি, সেই সকালবেলায় এসে দাদার আতিথেয়তা আমাকে আমি খুবই খুশি। আমরা ৩ জন এসেছি, ভাই, আমি, আমার হাসবেন্ড। সবাই মিলে এসে ১ম এ আম খাওয়ালো, তারপরে হচ্ছে ঠান্ডা খেলাম, তারপরে উপরে এসে পাখি দেখছি, খুব ভালো লাগলো। নমস্কার বন্ধুরা, আমি বাপি বাপি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমার বাড়িতে আমার ইউটিউবের ভিডিও দেখে অনেক দূর থেকে এক দাদা বৌদি এসেছে। যাই হোক, তাদের একটু পরিচয় আমি নিয়ে নিব এবং আমার পাখির সেটআপ ঘুরে দেখলো, সেটাও কীরকম লাগবে জিজ্ঞাসা করব। তো নমস্কার দাদা। আচ্ছা, আপনার নাম? আমার নাম জয়ন্ত চ্যাটার্জি, আমি বালুরঘাটে থাকি, সরকারি চাকরি করি। তো ইউটিউব চ্যানেলে দেখে ওর পাখিগুলো দেখে আমার ভালো লেগেছিল। তো তখন থেকে আমি ওর সঙ্গে যোগাযোগ করি। আমার ওই দুটো বেবি সানকনিও হ্যান্ড টেমার নেওয়ার খুব ইচ্ছা ছিল। তো তারপরে কথাবার্তা বলে ওর ভিডিও টিডিও দেখে অনুপ্রাণিত হই আমি এসছি আর কি, এবং দেখে সেটা দেখে খুব ভালো লাগলো। ও খুব সুন্দর সেটা বানিয়েছে। আস্তে আস্তে ওর আরও সেটা বড় হোক, আমি সেই প্রার্থনা করি। আমি দুটো আজকে টেম সানকনিও নিয়ে যাবো। দাদা, এই যে আপনি আমার ইউটিউব দেখে আর কি আমার সঙ্গে যোগাযোগ করলেন এবং আপনি তারপরেও আপনি অনেক ভিডিও আমার কাছ থেকে নিয়েছেন, অনেকবার কথাবার্তা বলেছেন, কোনো রকম অসহযোগিতা করেছি না? কোনোরকম কোনো অসহযোগিতার প্রশ্নই আসেনি। আমি যতবার ফোন করতে উনি ফোন ধরেছেন, ফোনে কথা হয়েছে। ওনার বাড়ির লোকেশন জানার জন্য প্রায় আমি ওনার বাড়ির সামনাসামনি এসে প্রায় 10 থেকে 15 বার ফোন করেছি। প্রত্যেকবার উনি ফোন ধরেছেন। এবং সবচেয়ে বড় কথা যে আমি তো অনেক দূরে থাকি। ওনার বাড়ি থেকে আমার বাড়ির ডিসটেন্স প্রায় ৩০০ হবে মিঠুন। 200 কিলোমিটারের কাছাকাছি আর কি। সেখান থেকে আমি ওর সঙ্গে যতবার যোগাযোগ করেছি, উনি আমার সঙ্গে ফুল কোঅপারেশন করেছে। এরকম কোনো অসুবিধা কখনোই হয়। প্রত্যেকটা মানুষকে আর কি, পাখি নেক চাই না নেক আর কি, আমি প্রত্যেকটা মানুষকে কোনো কিছু আমি যেটুকু জানি আর কি পাখির সম্বন্ধে, কোনো মেডিসিন, কোনো ট্রিটমেন্ট, যে কোনো কিছু ব্যাপারে যতটুকু আমি জানি সবাইকে হেল্প করি আর মানে আমার শিক্ষার শেষ নাই আর কি এইসব জিনিসে। তো যেটুকু জানি সেইটুকুই আমি হেল্প করি এবং প্রত্যেকের সঙ্গে আমি খুব সুসম্পর্ক রাখার চেষ্টা করি। আর যদি কোনো ভুল করে থাকি তাহলে কেউ মাফ করবেন। পাখিরা আমি বলি, হ্যাঁ ম্যাডাম। এত দূর থেকে এসেছি, সেই সকালবেলায় এসে দাদার আতিথেয়তা আমাকে আমি খুবই খুশি। আমরা ৩ জন এসেছি, ভাই, আমি, আমার হাসবেন্ড। সবাই মিলে এসে ১ম এ আম খাওয়ালো, তারপরে হচ্ছে ঠান্ডা খেলাম, তারপরে উপরে এসে পাখি দেখছি, খুব ভালো লাগলো। না, আপনারা অনেক এই গরমে যেটুকু আমার কর্তব্য করার সেটুকুই করেছি। তো আমি এটাতে খুবই আপ্লুত, খুব ভালো লাগে। পাখি দেখে, পাখি খুবই সুন্দর, সব পাখি সুন্দর। আমি অত পাখি বুঝি না, তবুও কিছু চিনি, তো দেখে আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা, আপনারা যদি কেউ আমার সেটআপ ভিজিট করতে চান তাহলে অবশ্যই আসবেন, কোনো রকম দ্বিধাবোধ করবেন না। আমাকে অনেকেই ফোন করে বলেন আপনারা এবং কমেন্ট করেন যে আমার ফার্মে আসার জন্য। আসতে পারেন, আমি এখন পুরোপুরি বাড়িতেই আছি। ঠিক আছে দাদা, আপনার কেমন লাগছে? খুব সুন্দর, আমার জীবনে প্রথম এরকম দেখা। ঠিক আছে, আমি সব জায়গায় গাড়ি নিয়ে যাই, কিন্তু এরকম কোনোদিন দেখিনি। আমারও খুব ভালো লাগে, খুব খুশি আমি। হ্যাঁ, লাগছে। ওরা খাওয়াচ্ছে না? এটা ভায়োলেট। হ্যাঁ, এটাও হ্যান্ডিং করা। তাই নাকি? এটা নিচে রেখে এই যে কিছু জাভা আছে এগুলো সব বসাবো এই গরমের পরে, মানে বাড়াচ্ছি আস্তে আস্তে, মানে আপনার কাজটা ছেড়ে দিলাম কিনা এটার উপরেই থাকার আমার ইচ্ছা আছে। পাখি পাখি অ্যাকচুয়ালি আমি ক্লাস 6-এ যখন পড়তাম তখন থেকে পাখি
তখন সব করে মানে একটা অভিজ্ঞতা হয়ে গেছে, অভিজ্ঞতা আমার কাজ করে না। আপনি খাবারের মধ্যে দেবেন ছোলা ভেজা দেবেন, ভুট্টা দিতে পারেন কাঁচা ভুট্টা, কারণ একজোড়া পাখির জন্য আপনার সেদ্ধ করার দরকার না। ছোলাটা যদি দেন সব থেকে বেটার। কিন্তু আমার এগুলোকে ভুট্টা খাইয়ে বড় করেছি না, এই ছোলা খেতে চায় না এরা। বাচ্চাগুলো আবার ছোলা খায়। আচ্ছা, হ্যাঁ, না ভুট্টা কি কাঁচা ভুট্টা দেন না বন্ধ করে রাখলাম। সেদ্ধ ভুট্টা? আসুন আসুন, অসুবিধা নাই। এরা তো অনেকটা বড় হয়েছে। আর এগুলো এখনো খেতে শেখে নেই, হ্যাঁ? এগুলো বেরিয়ে গেছে। আসুন না আসুন। বাহ, এই কোনার দিকে চলে যাও। আপনি নেন না। আয়, নাও, নাও, নাও। আয়। কিছু বলতে এগুলো কি করতো, এগুলো তোমার একেবারে ছোট সুন্দর, কিন্তু কি বলতো খাওয়াতে হবে। হ্যাঁ, এগুলো 4 বার খাওয়াতে হবে। হ্যাঁ ঠিক আছে। ওরাও আসবে। এখন আপনাকে ভয় করছে কিনা, একটু বড় হয়ে গেছে, একটু মানে ইয়ে হয়েছে। কি? কি? ছবি তুলে তুলে নেন, সেলফি আপনার এইভাবে। এটা ছবি তোলা? হ্যাঁ, ওদের একটা ছবি তোলেন না। এগুলো বলছি আছে মাত্র করে। হ্যাঁ, হ্যাঁ, এদিকে কি 4 বারকে খাওয়াতে হয়, বুঝতে পারো? ভালো লাগছে এটা? ভালো লাগছে, কিন্তু এই ব্যাপারটা না হলে কোনো ব্যাপার ছিল না। আর এদেরকে ওই যে নল দিয়ে খাওয়াতে হয় না। হ্যাঁ হ্যাঁ, আপনাকে দেখাচ্ছি সব। বুঝতে পারো?